আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ ফজল রাব্বি মুন্সি। আজকে একটা গুরুত্বপূর্ণ একটা আলোচনা নিয়ে চলে আসলাম। আলোচনাটা হচ্ছে, আমরা প্রত্যেকেই জানি বর্তমানে চলতেছে শীতকালের মধ্যে আবার বর্তমানে চলতেছে নিম্নচাপ। এই নিম্নচাপের ফলে বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ, মধ্যবয়স্ক, ইয়াং যারা আছি, প্রত্যেকেই একটা কমন রোগে ভুগতেছি। রোগটা হচ্ছে কাশি। কাশি এমন একটা রোগ যেটা আসলে সঠিক মাত্রায় সঠিকভাবে যদি কেউ ওষুধ না খায় তাহলে কাশি ভালো হবে না। তবে অনেকের আছে পুরাতন কাশি, অনেকের আছে কফযুক্ত কাশি, অনেকের আছে শুকনা কাশি। তো আজকের ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো অনেকে অনেক কফের সিরাপ খাচ্ছে, জেনে অজানা অবস্থায় খাচ্ছে। অনেকে তার কফ নাই কিন্তু কফ বের হবে এই ধরনের সিরাপ খাচ্ছে। অনেকের কফ কাশি কিন্তু সে শুকনা কাশির সিরাপ খাচ্ছে। তো রোগান ওষুধ খাইতে পারতেছে না। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনাটা। তো যারা বিভিন্ন প্রকার কাশির সিরাপ খাচ্ছেন, যেমন তুস্কা সিরাপ, এক্সপোনেন্ট প্লাস সিরাপ, যেমন অ্যামরক্স সিরাপ, অ্যাম্বুলেট সিরাপ, একমি বাসক, এডুবাস সিরাপ, এ জাতীয় অনেক সিরাপ খাচ্ছেন। তো খাচ্ছেন কিন্তু আপনার কাশি ভালো হচ্ছে না, আপনার কাশি দিন দিন বেড়েই চলতেছে। যারা অতিষ্ঠ হয়ে গেছেন, তো তাদেরকে প্রথম অবস্থায় আমার পক্ষ থেকে পরামর্শ হচ্ছে, আপনারা ঠান্ডার মধ্যে ভালো শীতের জামা কাপড় পরবেন, কুয়াশার মধ্যে কানটুপি ব্যবহার করবেন। তারপরে বাসায় লেবু পানি খাবেন, কুসুম গরম পানি লেবুর রস দিয়ে খাবেন। তারপরে রং চা খাবেন, বেশি বেশি রং চা খাবেন। তো এবং আপনার কাপড় চোপড়গুলো রৌদ্র শুকায়া পড়বেন। দ্বিতীয়ত হচ্ছে, যারা এই কাশির সিরাপগুলো খেয়ে যারা আর কাশি ভালো হচ্ছে না, তাদের জন্য আমি 2টা মেডিসিন সম্পর্কে আজকে ইনশাল্লাহ আলোচনা করব। মেডিসিনগুলো হচ্ছে, আপনারা ডিক্সার প্লাস সিরাপটা খাবেন 2 চামচ করে 3 বার 10 দিন একাদশে খাবেন। একটা শেষ হলে দরকার হলে আরেকটা নিয়ে খাবেন। একদম আল্লাহর রহমতে আপনার কাশি ভালো হয়ে যাবে। এটা এসিআই কোম্পানি বাজারজাত করেছে ডিক্সার প্লাস সিরাপ। তো এটা শুকনো কাশি, সর্দি উপক্রম করে, নাসা বন্ধকতা অর্থাৎ নাক বন্ধকতা দূর করে ইনশাল্লাহ। এবং 7 দিন মেয়াদে খাবেন এজিন 500, এটা হচ্ছে এজিথ্রোমাইসিন 500, 7 দিনে 7টা এটা খাবেন। তো ইনশাল্লাহ আপনার কাশি ভালো হয়ে যাবে। সাথে আপনি যে ওষুধ খেলে সাধারণত অনেকের গ্যাসের সমস্যা বেড়ে যায় বা পায়খানা কষা হয়ে যায়, সাথে আমার পক্ষ থেকে সাজেস্ট হচ্ছে যে গ্যাস্ট্রিকের ওষুধ খান সেটা খাবেন। অনেকে সেকলো খা, ম্যাক্সিমা খা, অথবা ম্যাক্সপ্রো খা, অনেকে সার্জেল খা। তো আপনার কাছে যাদের যেটা ভালো লাগে সেটাই খাবেন, ভালো থাকবেন। এরকম স্বাস্থ্য সচেতনমূলক আরও ভালো আলোচনা এবং ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলের নাম মেডিসিন সেন্টার। আল্লাহ হাফেজ।